হ্যালো ফ্যামিলি, আজ তোমাদের সাথে শেয়ার করে নেব সায়েন্স সিটির একটা বিশেষ ব্লগ। সো এইখানে আমরা চলে গিয়েছিলাম নিউ ইয়ার ডেতে, আর সেটা কিভাবে তোমরা পৌঁছে যাবে সায়েন্স সিটি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টে আমি চলে গেছি শিয়ালদা, সেখান থেকে 202 বা 213 বা 213/A এই বাসে করে সিধা তোমরা পৌঁছে যেতে পারো সায়েন্স সিটির একদম সামনে। বাস তোমাদের নামিয়ে দেবে গেট নাম্বার 4-এ। সেখান থেকে সাবওয়ে দিয়ে তোমরা এই উল্টো ফুটে আসলেই সায়েন্স সিটির গেট নাম্বার 1। সেখান থেকেই দেখো এন্ট্রি হচ্ছে, আর আমরাও ঢুকে পড়লাম সায়েন্স সিটির বুকে। সেদিন খুব একটা ভিড় ছিল না যতটা এক্সপেক্ট করেছিলাম। সো চলো ভালো ভালো কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করবো। ফার্স্টে এখানে কী কী রাইডস প্রোভাইড করে বা রেট চার্ট পুরোটাই তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। কামিং ব্লগে আমি শেয়ার করবো যে আমরা কী কী রাইডস এনজয় করলাম আর কত কী পড়লো আমাদের টোটাল প্যাকেজ। সো স্টে টিউনড গাইস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি नेक्स्ट वीडियो दे। दिल ये मेरा तेरे दिल से जा मिला है।